নাচানাচি করিও না। এই তো আমার জামা অলরেডি দোলনা খাচ্ছে। দোলনা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কক্সবাজার থেকে বান্দরবন যাচ্ছি। এখন অলরেডি বিকাল 4:30 বেজে গেছে। এটা হচ্ছে বাস টার্মিনাল। এখান থেকে বান্দরবনের বাসের টিকিট পাওয়া যায়। সর্বপ্রথম গাড়িটা হচ্ছে সকাল 7:30টায়, আর লাস্ট স্লটটা হচ্ছে বিকাল 5টা বাজে। 5টা বাজে উঠলাম, আর রাত 8:30টায় আমরা পৌঁছালাম বান্দরবনে। আমরা আগে থেকে কোনো হোটেল রুম বুক করে, যেহেতু বাস স্ট্যান্ডে ভালো ভালো রুম অ্যাভেলেবেল পাওয়া যায়। সকাল 8টায় একটা সিএনজি ঠিক করলাম, 250 টাকা দিয়ে নীলাচল যাচ্ছি। চূড়ায় উঠে সবকিছু দেখা যায়। এই যে বান্দরবান শহর দেখা যাচ্ছে। মাত্র সকাল 9টা বাজে, আশেপাশে কোনো মানুষ নাই। ইচ্ছা মতো আমরা খেলতেছি, ইচ্ছা মতো ঘুরতেছি, ছবিও তুলতেছি। তো আমাদের নীলাচল ঘোরাঘুরি শেষ। আমরা আর 2একটা গ্রুপ ছাড়া আর কাউকে দেখি নাই, যার কারণে অনেক ভালো লেগেছে। ইচ্ছা মতো ঘোরাঘুরি হয়েছে। নীলাচল থেকে একটা সিএনজি নিয়ে মেঘলা আসলাম। এখানে প্রবেশ টিকিট হচ্ছে 50 টাকা। এখানে আমার কখনো যাওয়া হয় নাই, তো কি ভালোই প্রশংসা করেছে। দেখি কি আছে এখানে। এই খাড়া রাস্তা দিয়ে সবার নামানো দেখে হাসি আসে। কায়াকিং করবো, বোট ঠিক করলাম 150 টাকা দিয়ে। আমরা কখনো কায়াকিং করি নাই, দেখা যায় কিভাবে কি হয়। আমি অনেক এক্সাইটেড। এভাবে নাচানাচি করিও না। কায়াকিংটা খুবই এক্সাইটিং ছিল। আমি বইটা টানি নাই, সব তো কি করছে, খুবই ভালো লেগেছে।
কেবল কার উঠলাম, কায়াকিং করলাম, তারপর হচ্ছে টায়ার্ড। বান্দরবান শহরে যাবো, কোনো একটা রিসোর্ট দেখবো। প্রিফারেন্স হচ্ছে গ্রিন পিক রিসোর্ট। দেখি কোনো রুম অ্যাভেলেবেল আছে কিনা। গ্রিন পিকে চলে আসছি, তো মেঘলাতে থাকতে আমরা কল দিলাম তাদের যে রুম অ্যাভেলেবেল আছে কিনা। বললো যে হ্যাঁ আছে, একটু তাড়াতাড়ি আসেন। তো তাড়াতাড়ি আসলাম, রুমও পেয়ে গেলাম একটা। আমাদের শেল্টার দেখানোর আগে চারপাশটা দেখে নিই। আমার অলরেডি অনেক বেশি সুন্দর লাগছে, একদম পাহাড়ের ভেতরে জঙ্গলের মধ্যে, সেফ আর মেইন রোডের পাশে কিন্তু। রিসোর্টের প্রতিটা স্ট্রাকচারে প্রায় 2টা করে ফ্লোর, প্রতি ফ্লোরে 2টা করে রুম আছে, টোটাল 4টা হয়। এভাবে অনেকগুলো স্ট্রাকচার, অনেকগুলো রুম, অনেক মানুষই থাকতে পারবে। এই পাশে সব ট্রি হাউস, একদম জঙ্গলের মধ্যে, 1টা বা 2টা করে রুম। তো আমাদের থাকার জায়গাটাতে একটু দেখাই নিয়ে আসি। ও অনেক বেশি বাতাস এখানে। এই তো আমার জামা অলরেডি ধোলনা খাচ্ছে। ধোলনা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে 3:30টায় বান্দরবান শহরের সাঙ্গু নদীর ঘাটে আসলাম। দেখি কোথায় যাইতে পারি নৌকা করে। 1000 টাকা দিয়ে বুক ঠিক করলাম আশপাশটা দেখবো বলে, 30-40 মিনিটের জন্য। এটা পুরোটা আসলে বার্গেনের উপর।
losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close my eyes, embrace the blast. Sleepless nights and headaches stack. Restlessness to hell and back. What's my purpose? What do I grab? A slippery surface, a heart attack. And sometimes you just gotta believe there's something that'll give you relief. There's something that'll have what you need, what you need. We're broken, it's tragic, we're not all elastic, but maybe there's magic. Believe you could have it, and I know of sadness, the anxious and panic, the infinite vastness of all that is blackness. ঘাট থেকে 10-15 মিনিট দূরে হচ্ছে রেখাইং রেস্টুরেন্টটা। রিক্সা করেই আসলাম, পরিচিত এক বড় ভাই আসতে বললেন, আসলাম। সুন্দর লাগে না? এই রেস্টুরেন্টটাতে খুবই ভালো লেগেছে, খাবারও খুবই ভালো, পরিবেশটাও খুবই ভালো, ডেকোরেশনটা স্পেশালি অনেক বেশি সুন্দর। রাত্রে ব্যাক করলাম সকালের বুফে ব্রেকফাস্ট খেয়ে। এখন আমরা কক্সবাজার ব্যাক করব। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।